বন্ধুরা বিকাল হয়ে গেছে আর আমি এখন বক্স নিয়ে যাচ্ছি গান শুনতে শুনতে ঘুরতে যাওয়ার জন্য। আর যার সাথে যাবো সে এখন গাড়ি নিয়ে হাজির হয়ে গেছে আর কাটাপ্পার জন্য আমরা ওয়েট করছি। কাটাপ্পা এসে হাজির পেয়ারা খেতে খেতে, আর আমরা গাড়িতে এখন ফুল ট্যাঙ্কি তেল ভরে রোড দিয়ে এখন ফুল স্পিডে যাচ্ছি যেখানে দু চোখ যায়। আর সত্যি কথা বলতে আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল, যেমন নীল আকাশ তেমন হচ্ছে নেচারের প্রকৃতির হাওয়া। ওফ, একদম অসাধারণ যাকে বলে। ব্যারাকপুর থেকে ঘুরে চলে এসেছি আর এখন আছি নৈহাটিতে। আর আজকের ওয়েদারটা এতটা সুন্দর ছিল, তোমরা একবার আকাশের দিকে তাকিয়ে বলো কতটা ভালো লাগছে। মিনিমাম 70 কিলোমিটার গাড়ি চালানোর পরে একটা রাস্তার দোকান থেকে 5 টাকা চা খেয়ে মনটাকে শান্ত করে আবারও বেরিয়ে পড়লাম রাইডের উদ্দেশ্যে।